নমস্কার বন্ধুরা, এখন আমরা বরেমিয়া মিটিং বরেমিয়ার শেষ অংশের অ্যাক্টিভিটিসটা করব। হ্যাঁ, রেডি? খাতা পেপার নিয়ে শুরু করি আমরা। এই যে এই মহাশয়ের গল্প হচ্ছে, কাদার মধ্যে তো হাঁটতে পারে। Arrange the following sentences in the correct order. Put the numbers in the given boxes. যে যেভাবে এসছে ঘটনাটা গল্পের মধ্যে, সেই রকম করে সাজাতে হবে। তাহলে বুঝতে পারছো, গল্পটা খুব ভালোভাবে লাইন বাই লাইন পড়তে হবে। যে কোনো জায়গা থেকে এরকম প্রশ্ন আসতে পারে, তো একটা যে কোনো প্যাসেজ তুলেই, যে চার পাঁচটা লাইন তুলেই বলতে পারি কোনটা আগে কোনটা পরে হয়েছে। বুঝতে পারিস তো? বইটা ভালো করে পড়বে। দেয়ার অ্যাপিয়ার্ড এ হিউজ টাইগার, দে স্টুড লাইক স্ট্যাচু, দে ক্যারিড এম্পটি স্যাকস টু কালেক্ট ড্রাই ফুড ফর ফুয়েল, দ্য টাইগার অ্যাম্বলড অ্যাওয়ে, দ্য ফাদার্স হার্ট এ ডিফেন্ডিং রোম। কোনটা আগে আগে বলো, প্রথমটা কোনটা? এক নম্বর সেটা দাও, তারপরে দু নম্বর, তারপর তিন নম্বর দিয়েছ, এটা তিন নম্বর, এটা চার, এক, পাঁচ। বুঝেছি তোমার সঙ্গে প্রথমে হয়েছিল এটা, তিন নম্বর এটা, তারপরে হয়েছিল এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে। তাহলে বুঝতে পারছো অর্ডারটা মেনটেন করতে হবে, কিভাবে এসছে কথাগুলো সেন্টেন্সগুলো বইতে। আচ্ছা, বাঘের তো গল্প যা, সুন্দরবন দেখলে কেমন হয়? সুন্দরবন দেখবো, দাঁড়াও একটু দেখা যাক। এটা আমরা স্কাই টেলিভিশনে ডকুমেন্টারিটা দেখাচ্ছি, ইউটিউবে আছে, তাদের কাছে আমরা কৃতজ্ঞ। হ্যাঁ, স্কাই টেলিভিশনের ডকুমেন্টারি। Tangled mangrove forest. Hey. This first tiger footage was tantalizing and all too brief. But for Mike, it was enough to stir a passion. He resolved to return and unravel the secrets of this mysterious creature. The tigers have never been filmed here before. And I knew that it could be done. The team will be here for the by tangled roots. Trained otters drive the fish into their nets so that the men can hold them up. Controlled by a simple harness, they force the fish from their hiding places in the reeds and into open water. Then more evidence. Huge claw marks on a tree. Tigers are jumping up on here. The scratch marks. You can see the mud. Come to him. Building a safe. You've got this. Red-faced macaque monkeys watch over their youngsters as they play at eating leaves and fruits. As the infants reach sexual maturity, their faces will redden. Grooming each other is reassuring. In fact, the monkeys provide an even more crucial service for the deer. The keen-eyed macaques are ever alert to the presence of the tiger and will screech out a warning whenever it comes near. The males at least can stretch that far on their hind legs.
and mother's milk is sweeter. Gnarled roots and slowly forms a new forest floor. কত বড় গাছ সূর্যের আলো ঠেকে দেয়, এটা স্কাই টেলিভিশন থেকে নেওয়া. Along the coast, the constant flooding over there. I saw this young tiger coming out of the forest. And it was all wet and dirty looking. Hang around nervously for some 30 minutes, alone in the open forest. It's absolutely extraordinary. A female tiger with three cubs, only third time. And although the cubs were walking around, you had to be really careful and not move the... He reckons he will have a good chance of filming them from here for many long hours, and wants the food for tigers. In exchange for a ride, the jungle crows groom the boar, who seem deceptively docile. But boar feed on deer too, and will attack and bring down live. Sometimes they will follow her, but not tonight. Strong swimmers, Sundarban's tigers have been known to take their victims in the water. The deer rush frantically, perhaps aware their tiger is about. But how can they know where the attack will come from? The smell of death attracts tooth. Defeated by the fresh carcass, it's been so far just above the water. And she could smell me. The bold location of the second hide has paid off. But I think that she was getting used to me. She was actually getting used to me being there. The cubs are now playful. They need to feed often, but their appetites are quickly satisfied. I suppose if she was really... Could this tiger be the father of her cubs? I thought that it must have been a male mountain female. No threat. Only a close blood relative would be tolerated at the family meal table. Could this tiger be the father of her cubs? At dawn each day, women trawl for shrimps, defenseless in the shallow water against the tiger. These lizards have razor-sharp jaws, but the defeated intruder survived. It sniffed a tree. I think there must have been some scent left. Closest yet. When I was weak, okay. It is totally unexpected. Yet the markings on this new female.
Which trees did Subol and Madhul see in the forest? Kun gach dekhechilo. What did they hear suddenly? Hotat tara ki shunechilo. Why was the forest dark? Jongol ta andhokar chilo keno. Why did the tiger amble away? Bagda kono kichu na kore hete chole gelo keno? Uttor gulo dao. আবার বলছি প্রথমটা হচ্ছে কোন গাছগুলো দেখেছিল, ওরা কি শুনেছিল হঠাৎ, জঙ্গল অন্ধকার কেন, বাঘটা কেন হেঁটে চলে গেল, দেখেছ উত্তর মেলাও। সুবল অ্যান্ড মাদল স সুন্দরী হেতাল and Guran trees in the forest. Subol and Madhul saw Sundari, Hetal and Guran trees in the forest. Tara ki shunlo hota? They heard the deafening roar of a tiger. They heard the deafening roar of a tiger. Why was the forest dark? অন্ধকার ছিল কেন? দ্য ফরেস্ট ওয়াজ ফুল অফ লার্জ ট্রিজ দ্যাট ব্লক দ্য সানস রেজ, হেন্স ইট ওয়াজ ডার্ক। দ্য ফরেস্ট ওয়াজ ফুল অফ লার্জ ট্রিজ দ্যাট ব্লক দ্য সানস রেজ, হেন্স ইট ওয়াজ ডার্ক। The tigers, why did the tiger amble away? The brothers stood like statues. The tiger saw no danger from them and hence it ambled away. The brothers stood like statues. The tiger saw no danger from them and hence it ambled. Read the following sentences. Are we going further south? They are floating all around us. In sentences 1 and 2, the underlined words are parts. In the first sentence, ing is added to the verb form go, and in the second sentence, ing is added to the verb form flow. Ekha dekho, mojar jinish hai, go. Verb ta to go, tar sange ing jog. Ekhane verb ta hocche float, tar sange ing jog. এতক্ষণ আমরা বারবার দেখেছিলাম ইডি যোগ হয়ে পাস্ট টেন্স, এখানে আমরা নতুন আর একটা টেন্স শিখতে যাচ্ছি, সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আস্তে আস্তে সেটা আমরা শিখ, এই আইএনজি যোগ থাকবে, আগে একটা অ্যাম ইজ আর থাকবে। In both the sentences, the verbs are going and are floating show actions that happen in the present time. এখানে আমরা দেখতে পাচ্ছি are going, are floating, কাজটা হচ্ছে, হ্যাঁ, আর যাচ্ছে,
তাই না, যাচ্ছে ভাসছে, তার মানে কি কাজটা চলছে। বর্তমানে কাজটা শুরু হয়ে এখনো কাজটা চলছে। তোমরা যখন টিভিটা এটা দেখছো, আমরা যেমন কথা বলছি, কাজটা চলছে তাই না। বর্তমানে একটা কাজ শুরু হয়েছে আর কাজটা চলছে, সেটাই বোঝাচ্ছে। তার দুটো জিনিস লক্ষ্য করলাম, একটা হচ্ছে কাজটা বর্তমানে হচ্ছে আর কাজটা চলছে, কাজটা বন্ধ হয়ে যায়, যে কাজই করছি সেটা চলছে তাই না। আমরা এখন টিভি দেখছি, আমরা এখন কথা বলছি, কথা বলা শুরু হয়েছে, কথাটা চলছে, তাহলে এটা বোঝাচ্ছে যে কাজ শুরু হয়েছে এবং এখনো চলছে বর্তমানে। এখানে দেখো কি বলছে, দ্য গার্ল ইজ সিঙ্গিং এ সং, দে আর প্লেয়িং ফুটবল, আই অ্যাম রিডিং এ বুক, দে আর গোয়িং টু স্কুল। এই যে সিঙ্গিং এ সং, এখানে আইএনজি যোগ হয়েছে, হয়েছে তো ভার্বের সঙ্গে, ভার্ব হচ্ছে সিং, তার সঙ্গে আইএনজি যোগ হয়েছে, আগে একটা ইজ বসে, একজন হলে ইজ। এখানেও ফুটবল খেলা চলছে, তারা এখনো খেলছে, খেলা থামায়নি, খেলা এখনো চলছে, ভার্বের সঙ্গে একটা আইএনজি হয়, এখানে একজনের বেশি হলে আর, হ্যাঁ একজনের বেশি হলে এটা আর যোগ করা হয়। আমি বইটা পড়ছি, বই পড়া শেষ হয়নি, বইটা এখনো পড়ছি, আইএনজি আছে, আই হলে অ্যাম, আই হলে অ্যাম, তিনটে জিনিস হয় এম হবে অথবা ইজ হবে অথবা আর। এমটা হবে খালি আই এর ক্ষেত্রে, ইজটা হবে যে কোনো একজনের ক্ষেত্রে, তুমি হলেও আর হবে, ইউটা সবসময় আলাদা, ইউ সবসময় আর, আর একজনের বেশি হলে আর। দে আর গোয়িং টু স্কুল, কাজটা শুরু হয়েছে, যাচ্ছে স্কুলে, এখনো পৌঁছই, এখনো রাস্তাতেই আছে, বুঝতে পারছো, এখন কাজটা চলছে, কাজটা বন্ধ হয়। এইগুলোকে বলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, যেটা চলছে, ঠিক আছে, বুঝতে পেরেছো, কোনো অসুবিধা আছে? কাজটা বর্তমানে হচ্ছে, এখনো চলছে, বন্ধ হয়নি, ভার্বের সঙ্গে একটা আইএনজি যোগ হয়, আর তার আগে হয় অ্যাম অথবা ইজ অথবা আর বসাতে হয়। আমি হলে অ্যাম, একজনের ক্ষেত্রে ইজ, একজনের বেশি হলে আর, ইউ এর সঙ্গে সবসময় আর। এখানে ইজ সিঙ্গিং, আর প্লেয়িং, অ্যাম রিডিং, অ্যান্ড আর গোয়িং, তাই তো, এগুলো হচ্ছে কাজ শুরু হয়েছে আর কাজটা এখনো চলছে, অ্যাকশন, কাজটা বন্ধ হয়নি, চলছে। এগুলোকে বলে যে কাজটা চলছে, এক্সপ্রেস অ্যাকশন গোয়িং অন অ্যাট দ্য টাইম অফ স্পিকিং, যখন কথা বলা হচ্ছে সেই সময় কাজটা চলছে, বর্তমানে কাজটা চলছে, এগুলোকে বলা হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, বলা হয় প্রেজেন্ট এখন চলছে, কন্টিনিউয়াস মানে যেটা এখনো চলছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে কি বুঝলাম, কাজটা বর্তমানকালে হচ্ছে আর কাজটা এখনো চলছে, কাজটা থামেনি। দুটো জিনিস করতে হবে, এক নম্বর ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে হবে, আর তার আগে হয় অ্যাম অথবা ইজ অথবা আর বসাতে হবে। আমির ক্ষেত্রে অ্যাম হবে, যে কোনো একজনের ক্ষেত্রে ইজ হবে, আর একজনের বেশির ক্ষেত্রে আর, ব্যাস সোজা নিও। When the subject is in singular,
নাম্বার উইজ দ্য ভার্ব ইজ, তাই তো? একজন হলে ইজ হয়। হোয়েন দ্য সাবজেক্ট ইজ ইন প্লুরাল নাম্বার উই ইউজ আর, আমরা আর ব্যবহার করি। হোয়েন দ্য সাবজেক্ট ইজ আই উই ইউজ অ্যাম, আই হলে অ্যাম। আন্ডারলাইন দ্য ভার্বস, বুঝতে পারছো? মিনা ইজ ড্যান্সিং, এখনো কাজটা হচ্ছে। আইএনজি ড্যান্স, ড্যান্সের সঙ্গে আইএনজি যোগ হয়, ইটা উঠে গেছে। আর মিতা যেহেতু একজন, ওই জন্য ইজ লেখা হয়েছে। দ্য চাইল্ড ইজ লাফিং, লাফ, হ্যাঁ, লাফের সঙ্গে আইএনজি যোগ হয়েছে। আর যেহেতু একটা শিশু, ওই জন্য ইজ। রিতা ইজ বাইং এ মাস্ক, রিতা একজন, ওই জন্য ইজ হয়েছে, বাইয়ের সঙ্গে আইএনজি যোগ। দ্য ম্যান ইজ ইটিং রাইস, ইটের সঙ্গে আইএনজি যোগ হয়েছে, মানুষ একজন বলে ইজ। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, একদম সোজা জিনিস। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, প্রেজেন্ট কন্টিনিউয়াস। ঠিক আছে, মিলে গেছে তোমার সঙ্গে? মিলেছে? ইজ ড্যান্সিং, ইজ লাফিং, ইজ বাইং, ইজ ইটিং, এগুলো বোঝাচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ ওয়ার্ডস ফ্রম দ্য হেল্প বক্স, শূন্যস্থান পূরণ। আই হ্যাড এ ওয়ান্ডারফুল কি, এই যে তোমার হেল্প বক্স আছে, ফুয়েল অ্যাম্বল অ্যাফ্রেড এক্সপিরিয়েন্স। লেখো, তাড়াতাড়ি লেখো, হয়েছে, মেলাও। আই হ্যাড এ কি হবে, চারটে আছে, হয়েছে, মিলা। আই হ্যাড এ ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স, দ্য টু ব্রাদার্স আর অ্যাফ্রেড, ফুয়েল অ্যাম্বল। ঠিক আছে, মিলেছে, মিলেছে, গুড। Make sentences, extreme, silent, sex, relieved. Sentence banao, age amra banabo na, age tumi banao. Hoyeche? Milao. Darjeeling is in the extreme north of our state. We should remain silent when our teacher talks. There are 50 sacks of rice in the godown. I was relieved when our team won the match. আরেকবার দেখবি, বুঝছি, বুঝতে পেরেছো? তোমরা নিজের মতো লিখতে লাগবে। আমরা পরে করছি, আপনার যদি আমাদের এই প্রজেক্টটা ভালো লাগে, যেটা আমরা করছি সেটা হচ্ছে টেক্সট বুক গুলো ডিজিটাইজ করা, অডিও ভিজুয়াল করা আর ভ্যালু এডিশন করা, ছবি ভিডিও ইত্যাদি দিয়ে। একটাই উদ্দেশ্য, ছেলে মেয়েদের পড়াশুনোটা আর একটু আকর্ষণীয় করে দিই। এটা ভালো লাগলে
সাবস্ক্রাইব করুন, আর ইউটিউবে আমাদের চ্যানেল আলোর আলপিন সাবস্ক্রাইব করুন, আর অন্যদেরও বলুন। যত বেশি ছেলে মেয়ে দেখবে তাদের কাজে লাগবে আমাদের পরিশ্রম সার্থক। আমরা অনেক ছবি ব্যবহার করেছি দেখলেন, এগুলো নেট থেকে নেওয়া, এদের কাছে আমরা কৃতজ্ঞ। The video clip in this video is from Sky Television documentary. We are grateful to them. আমাদের ওয়েবসাইট আছে alluralpin.com। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।